মনে হচ্ছে এটাই আমাদের মহারানী। একে ধরে নিয়ে যেতে হবে, একে তাড়াতাড়ি ধরো। এই তো কিডন্যাপ করা হয়েছে। আমাকে তোমরা কেন এখানে নিয়ে আসলে? আমরা তোমাকে বড়লোক করে দিব। আমাদের স্যার সারা জীবনের জন্য প্যারালাইজ হয়ে গিয়েছে। আমাকে কেন বড়লোক করা দরকার? আপনি আমার স্যারের সেবা করে দিন, আপনি তো একদম কোটিপতি হয়ে যাবেন। ওরে বাবারে, আমি কোটি